সমুদ্র একটা নাম, একটা অনুভূতি, একটা বিশাল নীল পৃথিবী। আর সেই সমুদ্রের বুকে জন্ম নেওয়া ঢেউ যেন প্রকৃতির স্পন্দন, যেন পৃথিবীর নিঃশ্বাস। ঢেউ শুধু পানি নয়, ঢেউ হলো গল্প, স্মৃতি, ভালোবাসা, ব্যথা আর আশার এক অবিরাম চলমান সুর। যখন বাতাস সমুদ্রের বুকে ছুঁয়ে যায়, তখন পানির উপর ছোট ছোট কম্পন তৈরি হয়। সেই কম্পন থেকেই জন্ম নেয় ঢেউ। একটা ঢেউ আরেকটাকে ডাক দেয়, আরেকটা ঢেউ আরেকটার সাথে মিশে বড় হয়। তারপর ধীরে ধীরে ছুটে আসে তীরের দিকে। মনে হয় যেন হাজার হাজার সৈন্য একসাথে এগিয়ে আসছে। কিন্তু তারা ধ্বংস করতে আসছে না, তারা আসছে ছুঁয়ে যেতে, ভিজিয়ে দিতে আর ফিরে যেতে। সকালের ঢেউ একদম আলাদা। সূর্য ওঠার সময় ঢেউগুলো যেন সোনালি রঙের হয়ে যায়। পানির উপর আলো পড়ে, মনে হয় হাজারো হীরা একসাথে ঝলমল করছে। সকালের ঢেউ শান্ত, ধীরে আসে, ধীরে ফিরে যায়। মনে হয় সমুদ্র তখন ঘুম থেকে জেগে উঠেছে আর ধীরে ধীরে নিজের দিন শুরু করেছে। ঢেউ যখন তীরে আসে, আছড়ে পড়ে, তখন যে শব্দ হয় সেটা কোনো যন্ত্রের তৈরি নয়, সেটা প্রকৃতির নিজের বানানো গান। কেউ এই শব্দ শুনে ঘুমিয়ে পড়ে, কেউ এই শব্দ শুনে কাঁদে, কেউ আবার এই শব্দ শুনে শান্তি খুঁজে পায়। ঢেউয়ের শব্দ মানুষের মনে অদ্ভুত এক অনুভূতি তৈরি করে, যেন সব চিন্তা ধুয়ে মুছে চলে যাচ্ছে। ঢেউ অনেকটা মানুষের জীবনের মতো, কখনো শান্ত, কখনো উত্তাল, কখনো হালকা, আবার কখনো ভয়ঙ্কর ঝড়ের মতো। মানুষের জীবনেও যেমন সুখ দুঃখ আসে, ঠিক তেমনই সমুদ্রের ঢেউও আসে আর যায়। কিন্তু একটা ঢেউ যেমন আরেকটার পরে আসে, তেমনই জীবনের দুঃখের পরেও সুখ আসে, অন্ধকারের পর আলো আসে। যখন ঝড় ওঠে, তখন ঢেউ আর শান্ত থাকে না। তখন ঢেউ বিশাল পাহাড়ের মতো উঁচু হয়ে গর্জন করে, সব কিছু তছনছ করে যায়। এই ঢেউ দেখলে মানুষ বুঝতে পারে প্রকৃতি কত শক্তিশালী আর আমরা কত ছোট। কিন্তু ঝড় শেষে ঢেউ আবার শান্ত হয়ে যায়, যেন কিছুই হয়নি।